সো বাইকের রেয়ার ব্রেক প্যাডে সমস্যা হচ্ছিল যে পিছনে যখন আমি বাইকটা ব্যাকে নিই তখন হচ্ছে ক্যাশ এরকম সাউন্ড হচ্ছিল। তো সেটার প্রবলেমটা হচ্ছে এটা কার্বন জমে আর কি, কার্বন জমে এটা ময়লা হয়ে শাইনি একটা প্রলেপ পড়ে যায়, তখন ব্রেক বাইকটা ভালো হয় না। তো এটা হচ্ছে সিরিজ কাগজে ডলে নেওয়া হলো, যে এটা ওয়াশ করা হয়েছে আর কি। তো এখন এই যে শাইনি ভাবটা নাই, এখন এই খসখসে ভাবটা আছে, এখন শুকাই গেলে এটা মুছে ফেললে তখন আর কি ব্রেক বাইকটা ভালো হবে, আগের মতো হয়ে যাবে। সো বাইকের রেয়ার ব্রেক প্যাডে সমস্যা হচ্ছিল যে পিছনে যখন আমি বাইকটা ব্যাকে নিই তখন হচ্ছে ক্যাশ এরকম সাউন্ড হচ্ছিল। তো সেটার প্রবলেমটা হচ্ছে এটা কার্বন জমে আর কি, কার্বন জমে এটা ময়লা হয়ে শাইনি একটা প্রলেপ পড়ে যায়, তখন ব্রেক বাইকটা ভালো হয় না। তো এটা হচ্ছে সিরিজ কাগজে ডলে নেওয়া হলো, যে এটা ওয়াশ করা হয়েছে আর কি। তো এখন এই যে শাইনি ভাবটা নাই, এখন এই খসখসে ভাবটা আছে, এখন শুকাই গেলে এটা মুছে ফেললে তখন আর কি ব্রেক বাইকটা ভালো হবে, আগের মতো হয়ে যাবে।